দোকান থেকে আনা ক্রিস্পি চিকেন যার দাম নিয়েছে 230 টাকা। এটা আজকে বাড়িতে বানিয়ে দেখবো রেস্টুরেন্টে টাকা বেশি লাগে না বাড়িতে টাকা বেশি লাগে। 300 গ্রাম চিকেন 54 টাকা, ময়দা, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়ো, লবণ, খাওয়া ছোটা, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা 12 টাকা, 100 গ্রাম তেল 30 টাকা। চিকেনটা লম্বা লম্বা করে পিস করে নিয়ে সোয়া সস আর ভিনিগার দিয়ে কর্নফ্লাওয়ার, ময়দা, গোলমরিচের গুঁড়ো, 7 টাকা দামের একটা ডিমের সাদা অংশ দিয়ে আদা বাটা দিয়ে ভালো করে মেখে নিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দিয়ে 10 মিনিট পরে ঢাকা খুলে এপিট ওপিট ভালো করে ভেজে এরকম রং হলে তুলে নিতে হবে। একটা বাটিতে কিছুটা জল নিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার, রেড চিলি সস, সোয়া চিলি সস, টমেটো সস আর রেড চিলি পেস্ট যার দাম নিয়েছে 10 টাকা। কড়াইতে কিছুটা তেল দিয়ে আদা কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ দিয়ে একটু সর্টে করে নিয়ে সসটা ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে 30 সেকেন্ড মতো মিশিয়ে নিয়ে পেঁয়াজ পাতা দিয়ে 10 সেকেন্ডের ভিতরে নাড়িয়ে নামিয়ে নিতে হবে। চিকন থাকলে চিকেনটা ক্রিস্পি থাকবে না, নরম হয়ে যাবে। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এবারে হিসাব করে বলুন তো মোট কত টাকা খরচা হলো। যারা আমাদের মতো রেস্টুরেন্টে কিনে খেতে পারে না তারা কিন্তু খুব সহজে বাড়িতে বানিয়ে খেতে